আকাশে অন্তর্হিত মেঘমতি, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময় জগন্মাতা আগমন করে। এই লগ্নেই তাই তার এক পরমারূপের প্রকাশ। সে রূপ এই বাংলার এক বহু প্রাচীন চণ্ডিকা কথা, যা চণ্ডীমঙ্গল বা অভয়মঙ্গল নামে অমরত্ব লাভ করেছে। তার রচয়িতা কবিকঙ্কর মুকুন্দরাম। সে কাহিনীতে দেবী যেন মর্তে গিয়ে এক অভাবক্লিষ্ট সংসারের গৃহিণী। দেবী চললেন মর্তে, সেখানে তার চাই নবীন ভক্তের কাছে পূজা। কিন্তু কে হবে সেই ভক্ত, যার মাধ্যমে প্রচারিত হয় দেবীর অভয় বাণী? দেবী চণ্ডী, অতি জগতের মাতা, এই গরিবের গৃহে এত রাত্রে আগমনের কারণ কি দেবী? আমি জগতের মাতা, হিমালয়ের কন্যা, দেবাদিদেব শঙ্কর আমার স্বামী। কিন্তু সে কথা কতজন জানে, কতজন মানে? এই দেশে তুমিই হবে প্রথম রাজা, যে আমার পূজা করবে। শত্রু মিত্র সকলে বশ, একচ্ছত্র রাজা হয়ে তুমি প্রজা পালন। কোনো যুদ্ধে কোনোদিনও তোমার পরাজয় হবে না। জঙ্গলের মধ্যে মন্দির? হ্যাঁ সখী পদ্মাবতী, গভীর জঙ্গল। কে যাবে সেখানে পুজো দিতে? রাজা যাবে। আর কে যাবে? হিংস্র পশুরা সেখানে পাহারা দেবে। সেখানে আমার মন্দির সুরক্ষিত থাকবে। ভক্ত চাই, ভক্ত, যে গ্রামে গঞ্জে
নগরে বন্দরে লোকালয়ে তোমার মাহাত্ম্য প্রচার করবে। সে ভক্ত কে হবে? তা আমি জানবো কি করে? আমি তো সামান্য দাসী। তাহলে কে জানে? স্বয়ং দেবাদিদেব মহাদেব তোমার স্বামী, তিনি থাকতে উপায় বলবো আমি? তোমার মঙ্গল হোক দেবী। প্রভু, আমি সকল মায়ার রাধা। আমার মায়াতেই বিশ্বজগৎ গড়বে। আমি মহামায়া। তোমার মঙ্গল হোক মহামায়া। প্রচণ্ড আমার শক্তি, তাই আমি চন্ডী। তোমার মঙ্গল হোক চণ্ডী। আমি সকলের মঙ্গল করি, তাই আমি সর্বমঙ্গল। সর্বমঙ্গলের মঙ্গল হোক। এই জন্যই তোমাকে সবাই মঙ্গলা বলে। তুমি থাকো চৌকটে। ইন্দ্র থেকে নন্দী বৃঙ্কি সবার কথা তুমি ভাবো, খালি আমার কথাই তোমার মনে থাকে। আমি চলি। পার্বতী, কে পার্বতী? আমি আর এই পর্বতে বন্দি থাকতে চাই না। মর্তে আমার পুজো চাই। আমি চলি। আমার কাকায় পাটলাবতী, রৌদ্রমুখী গণেশ জননী, মুক্তকেশী। তোমার আর কি? দেব, দৈত্য, দানব, মানব, স্বর্গ, মর্ত, পাতাল, এমনকি শ্মশানেও তুমি পুজো করো। চড়কের দিনে তোমার মন্দিরে ঢাকঢোল বাজে। শিবরাত্রির দিন তোমার মাথায় দুধ মধু পড়ে। আমায় কজন স্মরণ করে? মর্তলোকে আমার কোনো ভক্তই নেই। এ কি তোমারও অপমান নয়? নিশ্চয় দেবী, নিশ্চয়। দেবরাজ ইন্দ্র, তার স্ত্রী শচী, পুত্র নীলাম্বর, সবাই তোমার ভক্ত। আমার পুজো কেউ করে না। চোখ বুঝে তো সে কথাই ভাবছিলাম আমি দেবী। তাই ভেবে কোনো উপায় পেলে? ইন্দ্রপুত্র নীলাম্বর। নীলাম্বর? সেখানে স্বর্গ ছেড়ে মরতে যাবে? সবই যে বিধির বিধান ঈশ্বরী। ইন্দ্রপুত্র নীলাম্বর আমার বন্দনা করতে করতে তার পত্নী ছায়ার মায়ায় আসক্ত হয়ে অন্যমনস্ক হয়ে ছন্দপতন ঘটাবে। তারপর আমারই শাপগ্রস্ত হয়ে সে মর্তে জন্মগ্রহণ করবে। মর্তে জন্মগ্রহণ করার পর সেই তোমার পূজার প্রচার করবে। সবই যে জগতের মায়া ঈশ্বরী। নীলাম্বর, তুমি আমার বন্দনা করতে গিয়ে কামের আরাধনা করছো। ছায়ার মায়া তুমি আমার ভুলে গেছো নীলাম্বর। আমাকে ক্ষমা করুন। আমার মুহূর্তের জন্য বিস্মরণ হয়ে গেছিল, আমাকে ক্ষমা করুন। ক্ষমা? মুহূর্তের দণ্ড মুহূর্তে শেষ হয়ে যায় না। এক জন্ম ধরে তোমাকে তোমার ভুলের মূল্য দিতে হবে। মহাদেব, সাপ দেওয়ার আগে একবার ভাবুন মহাদেব। তোমাকে মর্তে জন্মগ্রহণ করতে হবে, গভীর অরণ্যে। কর্মকেতু নামে এক ব্যাধির বীজ। দুঃখে কষ্টে তোমাকে জীবনযাপন করতে হবে নীলাম্বর। হায় মহাদেব, লঘু পাপে এমন এমন কঠোর শাস্তি দিলে। পাপ আমার মধ্যে, পাপ আমার, পাপ আমার এই যৌবনে। আমার জন্যই ওর এরকম দোষ। মহাদেব, একটা জীবন মানে তো অনেকটা সময়। আমার নীলাম্বর একা কি করে এতটা সময় পৃথিবীতে কাটাবে? ছায়া তবে হবে তার সঙ্গে। সেও জন্ম দেবে মানুষের। হে মহাদেব, সাপ যদি দেন তাহলে মুক্তির উপায় বলুন। আপনি যদি সাপ দেন, আপনি ছাড়া আর কেউ উদ্ধার করতে পারবেন না। নীলাম্বরকে চণ্ডীর ভক্ত হতে হবে। তবেই সে আবার মুক্তি পেয়ে স্বর্গে ফিরে আসবে। তবে তাই আপনার বাক্য শিরোধার্য।
সন্তান। নাম রাখুন কালকেতু। পুরুষের অনেক ক্ষমতা, কিন্তু নারী ছাড়া তার প্রকাশ হয় না। সে তো আমার স্বামীকে দেখলেই আমি বুঝতে পারি। ইতিমধ্যে ছায়া ও ফুলরা বেশে জন্মগ্রহণ করেছে। শুভক্ষণ দেখে তাদেরকে মিলিয়ে দাও দেবী।
কাশিতে গিয়ে আমার সাধনায় লিপ্ত হবে, আর আমার ভক্তের সন্তান তোমার মহাত্ম প্রচার করবে। এই সবই তোমার পূর্ব নির্ধারিত মহাদেব। দেখি যদি 7 পাতা জোগাড় করতে পারি। ওই তো আমাকে এখানে নিয়ে এলো। সে আমার কি কথা, ঘর ছেড়ে তুমি জঙ্গলে ঘুরে বেড়াচ্ছ কেন? ওই তো আমার স্বভাব, এক ঘরে বেশি দিন মন টেকে না যে। তুমি তো ফুলরা। হ্যাঁ, কিন্তু তুমি আমার নাম কি করে জানলে? কালকে তুই বললো যে তোমার যদি আপত্তি না থাকে তাহলে এখন থেকে আমি এই ঘরেই থাকবো। না না না, এই ঘরে থাকা যাবে না। ও কোথায় শুনি? আমার বড্ড খিদে পেয়েছে বলাতে বেরোল। যদি কিছু পাওয়া যায় ঠিক আছে, আমি দেখছি। কোনো বিপদ আপদ হয়েছে নাকি? বিপদ তো তুই বাঁধিয়েছিস।
তুমি কি বলো তো? হুল্লোরা হাঁপুড়ে দাঁড়িয়ে রইলে কেন? যাও, কি এনেছিলে ভালো করে ধুয়ে কেটে রাত হয়ে বা। দেখছো না বেচারা চোখ মুখ কেমন শুকিয়ে গেছে। আজ আমি নিজের হাতে ওকে খাই। না না, শোনো শোনো, সব খাওয়া দাওয়া পরে হয়। তুমি কে সেটাই তো বুঝতে পারছো। আমার ঘরে এসে হুকুম চালাচ্ছ। বাজে কথায় সময় নষ্ট না করে তুমি বরং শয়নের ব্যবস্থা করো, আমি একটু গড়িয়ে নিই। যা ধকল গেল। ফুলোরা, আমি বুঝতে পেরে গেছি যে কোনো পাগলি টাগলি নয়, শয়তানি বাজে মতলবে এসেছে। সে এখান থেকে যাবি কিনা বলো, এক এক জায়গায় পাঠাবো না, তোর সব বড় বড় কথা সব বন্ধ হয়ে যাবে। মারবি আমায়? আমি দাঁড়িয়ে আমি দেখব। দেখ আমার আসক্তি। দেখো তোরে অন্ধকারে নাচিছে আলো করে, তোরে অন্ধকারে নাচিছে আলো করে, বিনয়নী শ্যামা বাবা তারে নিতারায়, তুলিছে মেদিনী ত্রাসে বিকট পট্ট হাসে, তুলিছে মেদিনী ত্রাসে বিকট পট্ট হাসে, চিন্ময়ী লীলাময়ী সৃষ্টি ছাড়া। দেখো তোরে অন্ধকারে নাচিছে আলো করে, তোর অন্ধকারে নাচিছে আলো করে, বিনয়নী শ্যামা বাবা তারে নিতারায়। দিকে দিকে ওই বাজিছে শঙ্খ, স্বর্গমর্ত তব করে, জয় জয় রব উঠিছে দশ দিকে, সবে মিলে জয় গান করে। শিব মন করা মাগ দুঃখ ভরা, শিব মন করা মাগ দুঃখ ভরা, সুখ তুমি তারা। দেখো তোরে অন্ধকারে নাচিছে আলো করে, তোর অন্ধকারে নাচিছে আলো করে, বিনয়নী শ্যামা বাবা তারে নিতারায়, তুলিছে মেদিনী ত্রাসে বিকট পট্ট হাসে, তুলিছে মেদিনী ত্রাসে বিকট পট্ট হাসে, চিন্ময়ী লীলাময়ী সৃষ্টি ছাড়া। দেখো তোর অন্ধকারে নাচিছে আলো করে, তোর অন্ধকারে নাচিছে আলো করে, তোর অন্ধকারে নাচিছে আলো করে, বিনয়নী শ্যামা বাবা তারে নিতারায়। মা, আমরা সামান্য ব্যাধ, তুমি কে তা আমরা বুঝতে পারিনি। আরে মাকে প্রণাম কর। ক্ষমা করো মা, ক্ষমা করো, আমরা যে কিছু বুঝতে পারিনি মা। ও মা, তুমি কে মা? তোমার কথা আমাদের বলো না গো। জানতে চাস আমি কে? আমি চণ্ডী, আমি দুর্গা, আমি জগৎজননী, মহিষাসুর। या देवी सर्वभूतेषु वृत्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु वृत्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। আমাদের ক্ষমা করো মা চণ্ডী, আমাদের ক্ষমা করো। হ্যাঁ মা, অনেক কথা বলেছি, অনেক সন্দেহ করেছি মা। আসলে আমরা বুঝতে পারিনি মা। সন্তান তো মায়ের কাছেই ভুল করে, মায়ের কাছেই শিক্ষা নেয়। এই 7 খরা মোহর এখন তোদের, এই দিয়ে তোরা গুজরাট নগরের পত্তন করবি, আর প্রতিদিন আমার পুজো করবি। সেরা কুরাটো মাগো, এটাই আছে প্রজাগণের প্রাণের কথা।
সেখানে দেখি যে আপনার সমস্ত প্রজাদের আপনার বিরুদ্ধে তাকাচ্ছে। এত বড় দুঃসাহস! আমার বলতে বুক ফেটে যাচ্ছে মহারাজ। আপনাকে যারা সম্মান করত এখন তারাই কিনা আপনার বিরুদ্ধে অস্ত্র শোনাচ্ছে। আমি বলে দিচ্ছি, গিয়ে দেখে নেবে যে কোনো দিন আক্রমণ হলো বলে। হ্যাঁ, বামন হয়ে সাত ছড়ার সাত। সেনাপতি! মহাদেব, এই যে উভয় সংকট, আমার বরে কাল কিন্তু যেমন কলিঙ্গ রাজও তেমন কোনোদিনও কোনো যুদ্ধে হারবে না। তাহলে এই যুদ্ধ কি চলতেই থাকবে, কোনোদিনও থামবে না? দেবী, পুরুষের প্রকৃতি এক, নারীর প্রকৃতি আর এক। একজন শক্তির প্রকাশ, অপরজন শক্তির আধার। একজন গড়ে আর একজন ধ্বংস করে। কলিঙ্গ রাজ আমার ভক্ত, সেই মর্তে প্রথম আমার মন্দির করছে। কাল কেতুও আমার ভক্ত, মর্তে সেই আমার পুজো প্রচার করবে। কিন্তু তারা যদি এখন এভাবে নিজেদের মধ্যে যুদ্ধ করে সবচেয়ে পণ্ড হয়ে যাবে। ওদের কোনো দোষ নেই দেবী, এক দুষ্ট লোকের প্ররোচনায় ওরা যুদ্ধে লিপ্ত হয়েছে। নানা চেহারায় মহিষাসুররা বারবার ফিরে আসে। তুমি মহামায়া, তুমি পারো এই মায়ার জাল ছিন্ন করে অসুরদের পরাস্ত করতে দেবী। কলিঙ্গ রাজ এবার দেখবে আমার ভয়ঙ্করী রূপ। ভুল হয়ে গিয়েছে কালকে, বিরাট বড় ভুল হয়ে গিয়েছে। আর আমার এই ভুল ভেঙে দিয়েছেন স্বয়ং দেবী চণ্ডী। তুমিও মায়ের ভক্ত, আমিও মায়ের ভক্ত। এক ভাই আর এক ভাইয়ের রক্তে কখনো যুদ্ধ হতে পারে না, কখনো না। মহারাজ, আমি তো আপনারই প্রজা ছিলাম। আমার জন্মই কলিঙ্গ রাজ্যে। এই রাজ্যের এই বনে জঙ্গলে আমি শিকার করে বেরিয়েছি। এই রাজ্য আমার মাতৃভূমি। আপনি আমারও রাজা মহারাজ। কালকে তো আজ থেকে মৈত্রীর বন্ধনে আবদ্ধ হলো কলিঙ্গ রাজ্য এবং গুজরাট রাজ্য। মহারাজ, আমি কালকে তো তোমাকে প্রচুর ধনরত্ন প্রদান করবো। তাই দিয়ে তুমি মাতৃসেবা করবে, আর আমরা দুজন সম্মিলিতভাবে মাতৃপূজার প্রচার করবো। জয় মা চণ্ডীর জয়। জয় মা চণ্ডীর জয়। এই ভারতবর্ষের মতো মহিষাসুরকে সাহায্য করতে আজ থেকে তোরা এই রাজ্যের
স্বর্গে ফিরে এসো। আমি তোমাদের অপেক্ষায় আছি। नमो देवै महादेवै शिवावै सततं नमः नमो प्रकृते भद्रावै नियतः प्रणतास्मता रौद्रावै नमो नित्यावै गौर्ये धात्रे नमो नमः ज्योत्स्नावै चन्दुरूपिणे सुखावै सततं नमः कल्याणै प्रणतामित्रै सिद्धै कुर्मो नमो नमः नैऋत्ये भूभृतां लक्ष्मी सर्वाणै ते नमो नमः दुर्गा वै दुर्गमारायै सर्वै सर्वकारिण्यै ध्याते तथैव कृष्णाय वै सततं नमः या देवी सर्वभूतेषु
নেন